নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা রেলগাড়ি ঝিকঝিক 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 রেলগাড়ি যার রাজ্যের ছবি ফুটে জানলা জুড়ে ছোট্ট ছেলেটা ওই মদির চড়ায় আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে ঝিকঝিক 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 ঝিক ঝিকঝিক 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 ঝিক ঝিকঝিক ছুটে চলে রেলগাড়িটা চোখ যায় দিগন্ত রেখা অবধি পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী গম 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 শব্দ বাজায় রেলগাড়ি রোদ চলে ওর ধাকাশে নিচে জলে খিলখিল ছুটে চলে যায় লাল নীল পালতোলা নৌকো ভাসে ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিক ঝিক ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিক ঝিক হাড় চিরে জিরে ঘোড়া টঙ্কা টানে কু ঝিক ঝিক কো ঝিক ঝিক বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক পৌঁছবো দানাপুর স্টেশনে বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক পৌঁছবো দানাপুর স্টেশনে ঝিক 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 উড়োজাহাজের হয়ে যে যাই বলুক রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ ঠিক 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 আগে থেকে থাকে যদি রিজার্ভেশন দেখতে দেখতে যাব হর এক স্টেশন ঝিক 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 ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই তার সাথে মেলে শুধু রেলগাড়িতেই ঠিক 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 এক পা হাঁটুতে তুলে আরেক পায়ের চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে ঝিক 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 কত লোক মাঠ ঘাটে কত ঘর বাড়ি পুকুরের ধারে ধারে সুপুরীর শাড়ি ঠিক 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 সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালি চলে যাব শিমুল তলায় ঝিক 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 রোগা নদী শালবন লাল মাটি আর রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুজের মতো ছোট্ট পাহাড় ঠিক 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 সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সজ্জি ঠাকুর ঝিক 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 সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সজ্জি ঠাকুর ঝিক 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 এটাও ছোটবেলার কথা মনে পড়লো তবে ছেলের ছোটবেলায় আমার ছেলেই কবিতাটা বলে খুব রেলগাড়ি লাল মাটি শুনলে যেন কেমন শান্তিনিকেতন আর একটা মানে ওরকম একটা পরিবেশের কথা মনে হচ্ছিল ঠিক তাই আর আমার বেড়ানো যে বলুন একটু বেরিয়ে হ্যাঁ একটু ইস এবার আমার বেড়ানোটা হয়নি বেড়ানো ক্যান্সেল হয়েছে আমার খুব দুঃখ কিন্তু এটা আমার মানে বলছো যখন আমি ছোটদের দেখতে পাচ্ছিলাম কিন্তু আমি এটা ছোটবেলায় পড়িনি আমি ছেলে পড়ে বলে আমার এটা পড়া মানে ওর সঙ্গে কত কিছু জড়িয়ে থাকে না ছোট ছোট মুহূর্ত আমাদের বিভিন্ন কিছুর সঙ্গে তুমি একটুখানি চা খাও মন দিয়ে তোমার মন দিয়ে হ্যাঁ আমি মৃণালের কাছে আমার না সব মনে হলো আমি একটা অন্য গান ভেবেছিলাম তা হঠাৎ